আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো বরাবরের মতোই নতুন আরেকটি অত্যন্ত প্রয়োজনীয় প্রোডাক্ট সিকিউরিটি অ্যালার্ম লকের রিভিউ ভিডিও নিয়ে হাজির হলাম। আপনারা যারা সিকিউরিটি অ্যালার্ম খুঁজতেছেন কিংবা প্রায় অ্যাড দেখে থাকছেন এই প্রোডাক্টটি, কিন্তু এই প্রোডাক্টটি নেওয়া আপনাদের জন্য ঠিক হবে কিনা, তো পুরো ভিডিও জুড়ে আমি সব কিছু দেখানোর চেষ্টা করব। আপনারা যারা নতুন আমার চ্যানেলে, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন এবং পরবর্তী ভিডিও বানানোর জন্য আমাকে অনুপ্রেরণা দিবেন। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমার সামনে সেই সিকিউরিটি অ্যালার্ম লকের মূলত প্যাকেট রয়েছে। আমি এটি আপনাদের জন্য আনবক্সিং এবং এটি টেস্ট করে দেখব যে এটা আসলে আপনাদের জন্য নেওয়া ঠিক হবে কিনা এবং এর ভালো দিক কী কী এবং এর মন্দ দিক কী কী। তো আপনারা যারা ফেসবুকে বিভিন্ন প্রোডাক্ট অ্যাড দেখে মূলত ক্রয় করেন, তাদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই, যে কোনো প্রোডাক্ট অর্ডার করার পূর্বে অবশ্যই আপনারা ইউটিউবে কিছু ভিডিও দেখে নিলে প্রোডাক্টের ভালো মন্দ দিকগুলো দেখতে পারবেন এবং আপনি যদি ফেক কোনো প্রোডাক্ট অর্ডার করেন সেক্ষেত্রে আপনার টাকাটা বেঁচে যাবে। তো আমি প্রথমে যদি আপনাদের আনবক্সিং করে দেখাই, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এরকম একটি প্যাকেটে মূলত সিকিউরিটি অ্যালার্ম লকটি রাখা হয়েছে। এখানে সেফটির তেমন কিছুই রাখা হয়নি, কারণ এমনিতে এটি স্টেনলেস স্টিল দিয়ে তৈরি, যে কারণে ভাঙার চান্স নেই, যে কারণে মূলত প্যাকেজে সেফটি কোনো কিছু ব্যবহার করা হয়নি। আপনারা প্যাকেটে কী কী পাচ্ছেন, প্রথমে এক সেট চাবি পাচ্ছেন, 3টে চাবি দেওয়া আছে এবং আপনারা নিশ্চয় দেখতে পাচ্ছেন আগের যে আমরা চাইনা লকগুলো ব্যবহার করে থাকি, তালাগুলো ব্যবহার করে থাকি, সেই লকেরই মূলত আমরা এই চাবিগুলো অনেকটা মিল পাচ্ছি। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি এখানে এক্সট্রা ব্যাটারি দেওয়া হয়েছে। এই ব্যাটারিগুলো সাধারণত বাজারে ঘড়ি কিংবা টর্চ লাইটের দোকানগুলো, মেকানিক্সের দোকানগুলোতে 10-15 টাকা দাম দিলেই ব্যাটারিগুলো পাওয়া যাবে। LR44 মডেলের ব্যাটারিগুলো এগুলো। আমি যদি তালাটি সম্পর্কে আপনাদের বিস্তারিত বলতে চাই, এই তালাটি আমার কাছে সাধারণ তালার মতোই মনে হচ্ছে, কিন্তু সাধারণ তালার মতো মনে হলেও আসলে এটার একটা বিশেষত্ব আছে যে এটি সাধারণত কেউ তালাটি ভাঙতে গেলে কিংবা তালাটা ভুল চাবি দিয়ে খুলতে গেলেই কিন্তু এটি অ্যালার্ম বেজে উঠবে। তো আমরা সেই অ্যালার্মটি টেস্ট করব। তার আগে আমি এর বিল্ড কোয়ালিটি নিয়ে যদি বলতে চাই, এটা মূলত স্টেনলেস স্টিলের তৈরি, যে কারণে আমার কাছে যথেষ্ট শক্তপোক্ত মনে হয়েছে। এই তালাটি যদি আপনাদের অ্যালার্ম সিস্টেমটা বোঝাতে চাই, তাহলে এটা কিন্তু এখন নর্মাল মোডে রাখা হয়েছে, মানে এটা এখন ভাঙলেও কোনো শব্দ করবে না। কিন্তু এটা আপনারা অ্যালার্ম যদি চালু করতে চান, তখন যেটি করতে হবে সেটি মূলত প্রথমে চাবি দিয়ে উপরের অংশটাকে খুলতে হবে। উপরের অংশটাকে খুলে আগে যেভাবে সেট করা ছিল তার উল্টা করে সেট করতে হবে, মানে ডানটা বামে যাবে, বামটা ডানে যাবে। এবার নিচের চাপ দিয়ে আপনারা যেটি করবেন, এই চাবিটি টেনে নেবেন। এখন কিন্তু অ্যালার্ম চালু অবস্থায় আছে। এভাবে যদি আপনারা এই তালাটা কোথাও সেট করে রেখে দেন, তাহলে এই তালাটা যদি কেউ ভাঙতে যায়, তাহলেই আপনার এই তালামের যে নিজস্ব অ্যালার্ম, সেই অ্যালার্মটা বেজে উঠবে। যতক্ষণ পর্যন্ত এই চাবি দিয়ে না খোলা হবে ততক্ষণ পর্যন্ত অ্যালার্মটা বাজতে থাকবে। তো যাই হোক, আমি যদি এই তালাটা এখন আপনাদেরকে মূলত এটা ভাঙার চেষ্টা করি, যেমন কথা বলি, এই তালাটা যদি এখন ভাঙতে চাই, তাহলে দেখতে পাচ্ছেন যে একদম বিকট শব্দ, খুবই বিরক্তিকর নয়েজ। আশা করি বুঝতে পারছেন যে সাউন্ড কোয়ালিটিটা যথেষ্ট হাই ছিল। নর্মাল মোডে রেখে দিই, কারণ অনেক জোরে শব্দ হচ্ছে, আশপাশ থেকে মানুষজন ছুটে আসবে এরকম একটা অবস্থা। সব মিলিয়ে আমার কাছে কি মনে হচ্ছে, এ তালাটি নেওয়া যায় কিনা। এ তালাটা অ্যালার্মের জন্য নেওয়া যায়, কিন্তু এ তালাটা শুধুমাত্র সিকিউরিটি পারপাসের জন্য নেওয়া ঠিক হবে না। কেন বলি আপনাকে, কারণটা হচ্ছে এই তালার সাথে আপনাকে আরেকটি তালা এক্সট্রা ব্যবহার করতে হবে, কারণ শুধু এ তালার উপর ডিপেন্ড করে সব কিছু সিকিউরিটি আপনাকে ছেড়ে দেওয়া ঠিক হবে না। এর অ্যালার্ম যেটা বাজে সেটা খুব ভালো দিক আমার কাছে যেটা মনে হচ্ছে, কিন্তু এর একটা মন্দ দিক আমার কাছে মনে হচ্ছে, যতক্ষণ পর্যন্ত চাবি না দিবেন ততক্ষণ পর্যন্ত বাজতে থাকবে, মানে ব্যাটারির চার্জ বুঝতে পারছেন এক রাতের মধ্যে শেষ হয়ে যেতে পারে। ঠিক আছে, তবে সবচেয়ে ভালো দিক হলো যে এই তালাটা কেউ ভাঙতে গেলে শব্দ করবে, এবং শব্দ করলে আশপাশে প্রায় 100 গজ পর্যন্ত মানুষ এটা শুনতে পাচ্ছে, যে কারণে মানুষজন ছুটে আসছে এবং চোরও পালাতে বাধ্য হচ্ছে। তো এই ছিল মোটামুটি এর ভালো মন্দ দিক। ভালো দিক আমি বলতে পারি এর সাউন্ড কোয়ালিটিটা, হ্যাঁ, এবং এর অ্যালার্ম সিস্টেমটা। এর মন্দ দিক হচ্ছে এর বিল্ড কোয়ালিটিটা একটু উন্নত হওয়ার দরকার ছিল।
এবং একটা নির্দিষ্ট অ্যালার্ম টাইমার সেট করে দেওয়া দরকার ছিল যে 10 মিনিট পর বন্ধ হয়ে যাবে বা 15 মিনিট পর বন্ধ হয়ে যাবে কেউ টাচ না করলে। এই সেন্সরটা আরও উন্নত মানের দেওয়া দরকার ছিল। তো ওভারঅল বলা যেতে পারে এই তালাটি আপনারা চাইলে নিতে পারেন, তবে এই তালার সাথে আরেকটি আপনারা সাধারণ যে তালা ব্যবহার করেন সে তালাও ব্যবহার করবেন, সাথে এই তালাটাও ব্যবহার করবেন। তাহলে হবে কি আপনার সেফটিটাও থাকলো, সাথে আপনার অ্যালার্ম যে সিস্টেমটা আপনি চাচ্ছেন সেটাও কিন্তু পেয়ে যাচ্ছেন। তো সবার দীর্ঘায়ু এবং সুস্থতা কামনা করে আজকের ভিডিওটি এখানে শেষ করতে হচ্ছে। আশা করি আপনারা যারা নতুন আজকে আমাদের দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পরবর্তী ভিডিও বানানোর জন্য আমাকে অনুপ্রেরণা দিবেন।